হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা আসছি লাভালের খুব একটা পার্কটার নাম হচ্ছে সেন্টার ডিলা নেচার। এটা লাভালের বেশ প্রসিদ্ধ একটা পার্ক। প্রতি সামারে এখানে সুন্দর করে পার্কটা সাজানো হয়, দেখতে সুন্দর লাগে। আমরা অলমোস্ট 2 বছর পরে আবার আসলাম। একটু না, 2 বছর না, লাস্ট ইয়ার আসছিলাম রোজারিদের আগে আগে। তো 1 বছর পরে আসলাম আবার। এটা প্রতি সামারে খোলে, প্রতি সামারে সুন্দর করে সাজায়। বেশ বড় একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, এই জন্য এটা একটা বেশ পপুলার, কারণ এখানে আসলে বাচ্চারা খেলতে পারে। সামার ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়, সুন্দর লাগে দেখতে। মানুষজন হাঁটতে আসে, দিদিটা কুকুর নিয়ে আসছে, সুন্দর। বিভিন্ন রকম ফুল টুল দেখা যায়। তো চলো আজকে আপনাদের পার্কটা সুন্দর করে সাজানো, পার্কটা দেখাই। সুন্দর আছে পার্কটা। অনেক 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 ফুল। ইটস লাইক অনেকটা আমাদের বোটানিক্যাল গার্ডেনের মতো আর কি। কেউ মনে হয় এখানে বার্থডে পার্টি করতেছে। বার্থডে করতেছে কেউ এখানে। বা আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল। অনেক সুন্দর। হরেক রকম ফুলের গাছ। This is so nice. Look at that. সুন্দর না? অনেক সুন্দর। কত যে ডিফারেন্ট কালার অ্যান্ড ডিফারেন্ট রকমের ফুলের গাছ আছে এখানে, লাইক বলার বাইরে। ওদের অবশ্য একটা কাউন্ট থাকে, আমি অবশ্য এবার বছর চেক করি নাই কত রকম ফুল লাগাইছে ওরা। এই জায়গাটা এত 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 ফুলের গাছ, এখানে আসলে খুব সুন্দর সুন্দর ছবি তোলা যায়। But I'm missing someone to take some pictures. রৌদ্র আসলে, রাসেল আসলে রৌদ্রের সাথে খেলতেছে, রৌদ্র তো প্লেগ্রাউন্ড থেকে আসবেই না। তো আমি এই জন্য একটু ঘোরাফেরা করতেছি, এটা ছবি তোলার মানুষ নেই। শেয়ার করা, ভিডিও করে সব পুরাইতে হবে এখন। ফুলের কালার দেখছো কি নীল, সুন্দর না? অনেক সুন্দর। ইটস রিয়েলি বিউটিফুল। এই পার্কটাতে এই জন্য হাঁটতে আসলে বিকালবেলা খুব ভালো লাগে। হাজার রকম, হরেক রকম ফুল। ফুলের নামও জানি না, সব কোনোটারই নাম জানি না ঠিক মতো। দেখতে ভালো লাগে, দেখি। এখানে ভিডিও করলে ভিডিও শেষ হবে না, মানে এত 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 রকম ফুল। প্রতি বছর নতুন নতুন করে সাজায়, কিন্তু অবভিয়াসলি উইন্টার আসলে সব মরে যায়।
সামার টাইমটাই এত সুন্দর থাকে সব কিছু। সুন্দর না পার্কটা? অনেক সুন্দর। এগুলোকে বলা হয় জংলি গোলাপ, জংলি গোলাপ গাছ। এরকম একটা গোলাপ গাছ আমি আমার বাসার সামনে লাগাইতে চাই, এবছর লাগানো হয়নি। ইনশাল্লাহ দেখি নেক্সট ইয়ার লাগানোর ট্রাই করবো। এগুলো নাকি মরে না, এই গোলাপগুলো মরে না, এগুলা পরের বছর উইন্টার আসলে মরে যাবে, আবার পরের বছর আবার হয়ে যাবে, নতুন করে গাছ লাগাইতে হয় না। এই জন্য আমার এটা ভালো লাগে। I wanna have one in front of my house. সুন্দর না পার্কটা? খুব সুন্দর। আজকে ঈদ তো, মানে ঈদের সেকেন্ড ডে, তো অনেক আরব ফ্যামিলি দেখতেছি যারা আসছে খেলতে। বাবু জুড়াচ্ছে। Look at the sky, কি সুন্দর আকাশটা। একটা আরব ফ্যামিলি গল্প গুজব করতেছে। না অনেকক্ষণ হয়ে গেছে আমি হাঁটতে বেরোছি, আল্লাহ জানে রোদ্রের দিকে কান্নাকাটি শুরু করছে কিনা। তো যাই ব্যাক করি। যাচ্ছিলাম আপনাদেরকে একটা ঘুরায় দেখাইতে। আর এরপর ঘুরে শেষ করা যাবে না, এটা তো মনে হয় একটা সাইডে আসলাম, এরকম আরও 3-4টা সাইড আছে। সো এনিওয়ে, লেটস গো ব্যাক টু দ্য প্যাভিলিয়ন। যাই রোদ্রের কাছে ব্যাক করি। ওকে।